দর্শক এখন আমি আপনারা দেখাইমু নাইকন D3200 ক্যামেরার আনবক্সিং আর ক্যামেরাটা দেখতে কিলা। ক্যামেরাটা কিনইছি অনলাইন থেকে ব্র্যান্ড নিউ। আর বর্তমানে ক্যামেরার প্রাইস কারিজেন পিসি ওয়ার্ল্ডও 280 পাউন্ড সিঙ্গল লেন্স। এখন দেখোকা আপনারা দেখাইলাম নাইকন D3200 আনবক্সিং। ও দেখা ক্যামেরা 18 to 55 মিলিমিটার বিআর লেন্স আর ক্যামেরাটা খুব ভালো। এটা আমার খুব একটা শখের ক্যামেরা, প্রফেশনাল ক্যামেরা হিসাবে নাইকন D3200 চিপ আছে কম প্রাইজের মাঝে ইকোনমিক্যাল মাইশর দা। এটা খুব ভালো ক্যামেরা, অত এক্সপেন্সিভও নয় আর অত কম দামও না। এখন দেখুক আপনারা এটা ভিতরে এটা হইল ওয়ারেন্টি কার্ড। হইল ম্যানুয়াল, আপনারা নিশ্চয় দেখলাম ম্যানুয়াল নাইকন D3200 এর ম্যানুয়াল। এটা কিলা ইউজ করুন সবটাও ম্যানুয়ালের ভিতরে আছে। বিভিন্ন ভাষার ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ আছে। তো আমরা ইউনাইটেড কিংডম, আমরা ইংল্যান্ডের ইংলিশ ল্যাঙ্গুয়েজও সকলের দায় বালার বেস্ট। ওই দেখলে গিয়া সফটওয়্যার সিডি সফটওয়্যার এটা ইনস্টল করি আপনি ল্যাপটপও বা কম্পিউটার মাঝে ডেস্কটপও ইনস্টল করি আপনার ক্যামেরার এডিট করতে পারবা, ফটো এডিট বা ক্যামেরার ফিচার আরো ভালো দেখা যায় এটার মাধ্যমে। ওই লাগে চার্জার, ওয়াল চার্জার। দেখা যায় যে এটার ভিতরে কিলা। এখন আমি আপনাদের দেখাই মূল লেন্স। এই ক্যামেরাটার লেন্স হইল গিয়া VR2 লেন্স। এটা খুব ভালো, বর্তমানে লেটেস্ট যে লেন্স হলে ওটা 18 to 55 মিলিমিটারের। আর এই লেন্স বর্তমানে নাইকনের DX লেন্স ফরম্যাট খুব ভালো। এটা প্লাস্টিকের কেফ জানলাম না কোনানো লাগাইন, পরবর্তীতে দেখা যাইব এটা সেটা। ওই লগিয়া ব্যাটারি চার্জার, ব্যাটারি চার্জ দিবার এটা লগিয়া কোড। ওই লগিয়া HDMI কেবল টু RCA কেবল। এটা আপনি সরাসরি ক্যামেরা থেকে টিভির মাঝে কানেক্ট দিয়া সরাসরি ক্যামেরার ফটো ভিডিও এগুলা প্লে করতে পারবা। ও RCA HDMI টু RCA কেবল। ওই দোকান আইকনের রিসিভ ওটার মাধ্যমে ক্যামেরারে ইয়ে করুন লটকান। HDMI কেবল টু USB কেবল, এটার মাধ্যমে আপনি ক্যামেরারে মনে করে চার্জ দেওয়া যাইব বা ক্যামেরার ভিতরে যে ফটো বা ভিডিও আছে ওগুলা ট্রান্সফার করা যাইব কম্পিউটারের মাধ্যমে। ওই লাগে ব্যাটারি। দর্শক ও আপনারা দেখাইলাম যেটা টেবিল বাঁচাইছেন ওই লেখা ক্যামেরা। নিশ্চয় দেখরা আপনারা ওই লেখা নাইকন D3200 ক্যামেরা। ক্যামেরা মিডিয়াম আছে সাইজ, এটা অত বড় নাই আর অত ছোটও নাই, এটা কম্প্যাক্ট সাইজ এটা। আর যারা নতুন DSLR অর্থাৎ প্রফেশনাল ভাবে ক্যামেরা চালানি শিখতা চাইরা বা যারা একটু বালা ফটো কোয়ালিটি চাইরা ইয়ে করা, এরার দা আমি রিকমেন্ড করমু D3200 এর পরে হইল D3100 এর পরে হইল গিয়া 3200।
আর 3300 একটু কঠিন ফাংশন, যারা পয়লাবারের মতো বা নতুন ক্যামেরা চালাইতে চাইরা ডিএসএলআর ক্যামেরা, ডিজিটাল এসএলআর ক্যামেরা, তো তারার দায় রিকমেন্ড করবো এই ক্যামেরাটা খুব ভালো ফাংশন, একবারে ইজি। আমি কারিজেন পিসি ওয়ার্ল্ড গিয়ার সরাসরি দেখিয়া লাইভ দেখে আইছি, তারপরে আমি অনলাইনে অর্ডার দিছি, অনলাইনে একটু চিপ দেন কারিজেন পিসি ওয়ার্ল্ড। ওই দেখা ক্যামেরা দর্শক ওখানেও শেষ। আর আমি আমার ভিডিও বর্তমানে এন্ড করলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক দিবা, আর যদি বাদ লাগে তে ডিসলাইক মারা থাকে না মারাও বালা, কারণ আমি খুব কষ্ট করি বা ইয়ে করি আপনারা আপলোড করছি ভিডিওটা, মানে আপনারা যদি লাইক দেন তো ঠিক আছে, না লাইক দেওয়া থাকে আনলাইক করা থাকে না লাইক দেওয়াও বালা। আর ভুল ত্রুটি হইলে গিয়ে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর এটা আমরা বাঙালি যারা আছি সকলের দায়ী করি। আর ভিন্ন দেশি ল্যাঙ্গুয়েজের বা ভিন্ন ভাষার মানুষ যারা এরা বুঝতো না, এরা গাইল লাইব হব কিতা লেখছে বা কিতা কই রইতায়, তে আমরা সিলেটি মানুষের দায় রিকমেন্ড করবো এই ভিডিওটা। থ্যাংক ইউ।